আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। এফজেড ভার্সন 2 বা ভার্সন 3 এর যে ফুয়েল পাম্পের সমস্যাটা আমাদের কিন্তু খুব কমন একটা সমস্যা। এই অধিকাংশ বাইকে এই সমস্যাটা হয়। তো আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন ফুয়েল পাম্পের সমস্যা হলে আপনারা একটা সার্ভিস সেন্টারে যে কীভাবে তার কাজটা করাবেন। আমি অথরাইজ সার্ভিস সেন্টার থেকে যেভাবে আমার সমস্যা ছিল গাড়িতে, তো তারা যেভাবে কাজ করছে তার থেকে কয়েক গুণ ভালোভাবে এনারা পরিষ্কার করছে, কাজ করছে। সার্ভিস সেন্টারে এত সুন্দরভাবে পরিষ্কার করে বা ক্লিন করে দেয় না, এরা কিন্তু ভালোভাবে ক্লিন করে দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখতে থাকলে আপনারা ফুয়েল পাম্প কীভাবে পরিষ্কার করা হয়, কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে, আপনারা একটা ভালো ধারণা পাবেন। পরবর্তীতে আপনাদের বাইকের ফুয়েল পাম্পের কোনো সমস্যা হলে আপনারা কোনো সার্ভিস সেন্টার নিয়ে যে এই একই ওয়েতে পরিষ্কার করতে পারবেন। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখতে থাকেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। আর এই শপের ঠিকানা হচ্ছে মা বাইক সার্ভিস সেন্টার, দক্ষিণ পতেঙ্গা, চট্টগ্রাম, এয়ারপোর্ট রোড। সবাই ভালো থাকবেন।